এটি একটি এইচপি প্রোবুক 450 G4 এর একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটি পাওয়ার অন হয় না। মাদারবোর্ডটির পার্ট নাম্বার হচ্ছে কোয়ান্টা X83। মাদারবোর্ডটির 19 ভোল্টের সেকশন শর্ট রয়েছে। আমরা মাদারবোর্ডটির ভোল্টিন সেকশনের মোসফেট চেক করব। আমরা ভোল্টিন সেকশনের মোসফেট দুটিকে চেক করে দেখতে পাচ্ছি মোসফেট দুটিতে ফল্ট রয়েছে। আমরা এখন এই দুটাকে রিমুভ করব। আমরা এখানে দোনো মোসফেটটিকে চেঞ্জ করেছি। এখন আমরা এই দুটিকে আমরা লাগিয়ে দিব মাদারবোর্ডের সাথে। এখন আমরা ল্যাপটপটিকে পাওয়ার অন করব। পাওয়ার অন করে দেখতে পাচ্ছি আমাদের ডিসপ্লে এসে পড়েছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।